দোলযাত্রার শুভক্ষণে সকলকে জানাই রঙিন শুভেচ্ছা। আসুন আমরা ফাগুনের রঙে রঞ্জিত হই। এই ফাগুনের রঙে রাঙিয়ে আমি আমার একটি কবিতা আপনাদের সামনে পাঠ করছি। কবিতার নাম লাল মাটির দেশে যা। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। ও বাউল, বাউল যাইবা নাকি ওই রাঙা মাটির দেশে, যেথায় আছে শাল পিয়ালির বন, আছে লাল শিমুল পলাশ অশোক। আমারে পরাইবা পলাশের মালা, খোপাই দিবা অশোক ফুল, আর শিমুল ফুলে সাজাইবা ঘর, আর কুড়াইবা মহুয়ার ফল। সেই ফল খাইয়া আমার লাইকা গান বাঁধবা প্রেমের গান, যেমন কৃষ্ণের বাঁশি রাধিকার প্রেম চোরাইতো, আর তোমার বাউলের সুরের সাথে হারাইব আমার মন। বাউল তুমি ঘরে বৈশা একের পর এক গান বাঁধবা, আমি মাধুকরী কইরা তোমারে খাওয়াইব। শহরে কুলি মজুরের কাজে প্রাণ নাই গো, তোমার একতারা খান কতদিন চুপ কইরা আছি। আমার প্রেম সেই কবেই হাইরে গেছি, আর না শহরের ওই নকল মানুষগুলান থাইকা খাটি আমাগো লাল মাটি। বাউল, ও বাউল প্রেমের জোয়ারে দাও নাওখান ভাসাইয়া, একতারা বাজাই রবীন্দ্রনাথের সুর তুল্য বাউল। আমারই পাড়াই পাড়াই খেপিয়ে বেড়াই কোন খেপাসি, ওরে আকাশ জুড়ে মোহন সুরে কি যে বাজে কোন বাতাসে। নমস্কার, শুনলেন স্বরচিত কবিতা লাল মাটির দেশে যা। কলমে ও কণ্ঠে সুরজিৎ দাস, সেতারি ধ্রুব বাগচি।